হ্যালো গাইস, আমি রাফি আর আপনারা দেখছেন রাফিজ ইংলিশ। ইংরেজি রিডিং শেখার আরও একটি চমৎকার ক্লাসে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা একটি জটিল ভাওয়েল সাউন্ড শিখব। এই ভাওয়েল সাউন্ডটি নিয়ে সবাই অলওয়েজ কনফিউজড থাকে, কেননা এই ভাওয়েল সাউন্ডটি এক এক সময় এক এক রকমের সাউন্ড দিয়ে থাকে। তাই আজকে আমরা এই সমস্যাটাই সমাধান করব। চলুন তাহলে শুরু করা যাক। ভাওয়েলটি হলো ইউ এবং আই ভাওয়েল। মনে রাখবেন, এই ভাওয়েল দুটি একসাথে মিলে মাত্র 5টি শব্দে ইকারের সাউন্ড দিয়ে থাকে, যেমন বিল্ড, গিলটি, বিল্ট, বিস্কিট অ্যান্ড সার্কিট। এখন আমরা যদি এই 5টি শব্দ খুব ভালো করে মুখস্থ করে রাখি, তাহলে আমাদের এই কঠিন ভাওয়েল সাউন্ডটি আর কখনো ভুল হবে না, তাই না? চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক শব্দে এই ভাওয়েল সাউন্ডগুলি কিভাবে ব্যবহার করতে হয়। যেমন বিল্ড, এই শব্দটির প্রথমেই আছে বি, তাই বি এর পরিবর্তে নিয়ে নিব ব। এবার লক্ষ্য করো, বি এর পরে ইউ এবং আই আছে একসাথে, তাই এখানে ইউ এবং আই এর পরিবর্তে অবশ্যই নিতে হবে ইকার, কারণ এই নিয়মটাই তো আমরা একটু আগে শিখলাম, তাই না? যে এই 5টি শব্দে ইউ এবং আই মিলে ইকার সাউন্ড দিয়ে থাকে। তাহলে বি এবং ইউ আই মিলে হয়ে গেল বি, তারপরে এল আছে, সেজন্য নিয়ে নিলাম ল। তাহলে বি ইউ আই এল মিলে হবে বিল, তারপরে ডি আছে, যার জন্য নিয়ে নিব ড। সুতরাং ভি ইউ আই এল ডি একত্রে মিলে হবে বিল্ড। ঠিক আছে, বুঝতে পেরেছ? বিল্ড অর্থ হলো নির্মাণ করা বা স্থাপন করা। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। তাহলে চলো পরের শব্দটি দেখে নেওয়া যাক। নেক্সট শব্দ গিলটি। তো দেখো, এই শব্দটির প্রথমেই পাচ্ছি জি, তাই জি এর পরিবর্তে আমরা এখানে নিয়ে নিব গ, কেননা এই নিয়মটা আমরা আগেই শিখেছি যে জি এর পরে ইউ থাকলে ওই জি এর উচ্চারণ সবসময় গ হয়ে যায়। জি এর পরে ইউ এবং আই আছে একসাথে, তাই ইউ এবং আই এর পরিবর্তে নিয়ে নিলাম ইকার। তাহলে জি ইউ আই মিলে হয়ে যাবে গি, তারপরে এল আছে, যার জন্য নিলাম ল। সুতরাং জি ইউ আই এল মিলে হলো গিল, তারপরে টি আছে, তাই নিয়ে নিব ট। এখন দেখো, সবার শেষে ওয়াই আছে, তাই এখানে ওয়াই এর পরিবর্তে অবশ্যই নিতে হবে ইকার, তাই না? এই নিয়মটা নিশ্চয় তোমাদের সবার মনে আছে যে বড় শব্দের শেষে ওয়াই থাকলে সেই ওয়াই এর পরিবর্তে সবসময় ইকার বসে। তাহলে টি এবং ওয়াই মিলে হয়ে গেল টি, গিলটি। গিলটি অর্থ হলো দোষী বা অপরাধী। এই শব্দটি থেকে আমরা মোট 2টি সিলেবল পাই, যেমন জি ইউ আই এল গিল এবং টি ওয়াই টি গিলটি। বোঝা গেল? মনে থাকবে তো? নেক্সট শব্দটি খুবই মজার। এই শব্দটি অনেক শিক্ষিত মানুষও ভুল উচ্চারণ করে। শব্দটি হলো বিস্কিট। তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে বি, তাই বি এর জন্য নিয়ে নিলাম ব। বি এর পরে আই আছে, সেই জন্য নিতে হবে ইকার, কারণ আমরা জানি যে ইংরেজি বানানে ই বা ইকারের জন্য আই বসে। তাহলে বি এবং আই মিলে হয়ে গেল বি, তারপরে এস আছে, সেই জন্য নিয়ে নিলাম দন্তস্ব। সুতরাং ভি আই এস মিলে হলো বিস, তারপরে সি আছে, তাই এখানে সি এর জন্য নিতে হবে ক, কেননা এর আগেই আমরা শিখেছি যে সি এর পরে ইউ থাকলে সি এর উচ্চারণ সবসময় ক হয়ে যায়। এখন দেখো, সি এর পরে ইউ এবং আই আছে একসাথে, তাই এখানে নিতে হবে ইকার। তাহলে সি ইউ আই মিলে হলো কি, বিস কি। এখন বাকি রইল টি, যার জন্য নিয়ে নিলাম ট। সুতরাং সি ইউ আই টি একসাথে মিলে হলো কিট, বিস্কিট। বিস্কিট অর্থ হলো কুরমুরে বা মচমচে। এই শব্দটি থেকে আমরা মোট 2টি সিলেবল পাই, যেমন বি আই এস বিস এবং সি ইউ আই টি কিট, বিস্কিট।
ঠিক আছে, বুঝতে পেরেছ? নেক্সট শব্দ সার্কিট। তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে সি, তাই সি এর পরিবর্তে নিয়ে নিলাম স। কারণ কি তোমরা কেউ বলতে পারবে? নিয়মটি হলো সি এর পরে আই থাকলে ওই সি এর সাউন্ড সবসময় স হয়। সি এর পরে আই আছে, তাই এখানে আই এর পরিবর্তে নিতে হবে আকার। কেননা আমরা জানি যে আই এর পরে আর থাকলে ওই আই এর সাউন্ড সবসময় আকার হয়ে যায়। তাহলে সি এবং আই মিলে হয়ে গেল সা। তারপরে আর আছে, যার জন্য নিয়ে নিলাম র। সুতরাং সি আই আর মিলে হয়ে গেল সার। মনে রাখবে, আই এবং আর মিলে সবসময় আর সাউন্ড তৈরি করে থাকে। তারপরে আবার সি আছে, কিন্তু এবার সি এর জন্য নিতে হবে ক। এই নিয়মটা কিন্তু আমরা একটু আগেই শিখেছি যে সি এর পরে ইউ থাকলে সি এর সাউন্ড ক হয়। সি এর পরে ইউ এবং আই আছে একসাথে, তাই নিতে হবে ইকার। তাহলে সি ইউ আই মিলে হয়ে যাবে কি? সার কি। সবার শেষে বাকি রইল টি, তাই টি এর পরিবর্তে নিয়ে নিলাম ট। সুতরাং সি ইউ আই টি মিলে হলো কিট, সার্কিট। সার্কিট অর্থ হলো সীমা বা পরিধি। এই শব্দটি থেকেও আমরা মোট দুটি সিলেবল পাই, যেমন সি আই আর সার এবং সি ইউ আই টি কিট, সার্কিট। আশা করি এখন তোমরা সবাই এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। আর কখনো নিয়মটি তোমাদের ভুল হবে না। আজকে আমরা শিখব ইউআই এর উ সাউন্ড সম্পর্কে। এই বিষয়টি আমরা উদাহরণের মাধ্যমে শিখব, যেন আর কখনো ভুল না হয়। চলুন তাহলে শুরু করা যাক। নিয়মটি হলো ইউআই এর উ সাউন্ড। মনে রাখবেন, ইউআই শুধুমাত্র কিছু নির্দিষ্ট শব্দেই উ সাউন্ড দিয়ে থাকে। সুতরাং শুধুমাত্র এই শব্দ কয়েকটি মুখস্থ করে নিলেই ঝামেলা শেষ। অর্থাৎ ইউআই এর উ সাউন্ড নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। ঠিক আছে, তো দেখো শব্দগুলো হলো ফ্রুট, জুস, ব্রুট, স্যুট, ক্রুজ, রেক্রুট, ব্রুজ, সুটকেস, লস্যুট। সাধারণত এই শব্দগুলি ব্যতীত অন্য কোনো শব্দে ইউআই ভাওয়েল দুটি উ সাউন্ড দিতে পারে না। কি বুঝতে পেরেছ? তাহলে এই শব্দ কয়টি খুব ভালো করে মুখস্থ করে নিবে, কেমন? এখন চলো দেখি শব্দে ইউআই কিভাবে ব্যবহৃত হয়। যেমন স্যুট। তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে অ্যাস, তাই অ্যাস এর পরিবর্তে নিয়ে নিলাম দন্তস্ব। অ্যাস এর পরে ইউ এবং আই আছে একসাথে, তাই এখানে নিতে হবে রস্যকার। কেননা এই নিয়মটাই তো আমরা মাত্র শিখলাম, তাই না? যে উপরের এই শব্দগুলিতে ইউআই মিলে উ সাউন্ড দিবে, ঠিক তো? তাই ইউআই এর পরিবর্তে নিয়ে নিলাম রস্যকার। তাহলে অ্যাস এবং ইউআই মিলে হলো সু। শেষে আছে টি, যার জন্য নিয়ে নিব ট। সুতরাং এস ইউ আই টি একত্রে মিলে হয়ে গেল স্যুট। বোঝা গেল? কোনো সমস্যা নেই তো? স্যুট অর্থ হলো মানানসই বা মামলা বা বিশেষ কোনো পোশাক। নেক্সট শব্দটি দেখো, জুস। এই শব্দটি থেকে প্রথমেই পাচ্ছি জে, তাই জে এর পরিবর্তে নিয়ে নিলাম জ। জে এর পরে ইউ এবং আই আছে একসাথে, সেজন্য নিতে হবে রস্যকার, কারণ এটাই হলো নিয়ম। তাই তো? মনে আছে তো সবার? তাহলে জে এবং ইউআই মিলে হয়ে গেল জু। তারপরে সি আছে, তাই এখানে সি এর জন্য নিতে হবে স। কেননা এই নিয়মটা আমরা আরো অনেকবার শিখেছি যে সি এর পরে ই থাকলে ওই সি এর উচ্চারণ স হয়ে যায়, সেজন্য নিয়ে নিলাম স। সুতরাং জে ইউ আই সি মিলে হয়ে গেল জুস। এখন দেখো সবার শেষে ই আছে। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে ই এর সাউন্ড কি হবে? হ্যাঁ, একদম ঠিক, এখানে ইটা সাইলেন্ট থাকবে, অর্থাৎ ই এর কোনো সাউন্ড হবে না।
কারণ এটাই হলো নিয়ম। শব্দের শেষে ই থাকলে ওই ই এর কখনোই কোনো সাউন্ড হবে না। তাহলে JUICE মিলে হলো জুস। বোঝা গেল? জুস অর্থ হলো রস বা নির্যাস। ঠিক আছে। নেক্সট শব্দ ফ্রুট। তো দেখো, এই শব্দটির প্রথমেই পেলাম এফ, তাই এফ এর জন্য নিয়ে নিব ফ। এফ এরপরে আর আছে, সেজন্য নিয়ে নিলাম র, তাই তো? তাহলে এফ এবং আর মিলে হয়ে গেল ফয় রফলা ফ্র। অর্থাৎ এখানে রটা রফলা হয়ে ফ এর সাথে যুক্ত হয়ে যাবে। যেহেতু এফ এবং আর এর মাঝে কোনো ভাওয়েল বা কার চিহ্ন নেই, তাই মনে রাখবে এফ আর মিলে সবসময় ফয় রফলা ফ্র হয়ে যাবে। তারপরে ইউ এবং আই আছে একসাথে, তাই নিয়ে নিলাম রস্যকার। ঠিক আছে। সুতরাং এফ আর ইউ আই মিলে হলো ফ্রু। এখন বাকি রইল টি, যার জন্য নিয়ে নিব ট। তাহলে এফ আর ইউ আই টি একত্রে মিলে হয়ে যাবে ফ্রুট। ঠিক তো? বোঝা গেল? ফ্রুট অর্থ হলো ফল বা শস্য। কি মনে থাকবে তো? নেক্সট শব্দ রিক্রুট। তো দেখো, এখানে আমরা পাচ্ছি প্রথমেই আর, তাই নিয়ে নিলাম র। আর এরপরে ই আছে, সেজন্য নিয়ে নিব একার। কারণ আমরা জানি যে ই এর শর্ট সাউন্ড এ বা একার হয়। তাহলে আর এবং ই মিলে হয়ে গেল রে। তারপরে সি আছে, সেজন্য এখানে নিতে হবে ক। কেননা সি এরপরে আর থাকলে ওই সি এর উচ্চারণ সবসময় ক হয়ে যায়। এখন দেখো, সি এরপরে আর আছে, তাই আর এর পরিবর্তে এখানে নিয়ে নিব রফলা। কেননা আমরা জানি যে আরটা রফলা হয়ে যায় যদি আর এবং তার আগের অক্ষরের মাঝে কোনো ভাওয়েল বা কার চিহ্ন না থাকে। লক্ষ্য করো, এখানে সি এবং আর এর মাঝে কোনো ভাওয়েল নেই। বোঝা গেল? তাহলে সি এবং আর মিলে হলো কয় রফলা ক্র। এবার দেখো, তারপরে আছে ইউ এবং আই একসাথে, যার জন্য নিতে হবে রস্যকার। তাহলে সি আর ইউ আই মিলে হয়ে যাবে ক্রু, রে ক্রু। বাকি রইল টি, সেজন্য নিয়ে নিব ট। সুতরাং সি আর ইউ আই টি মিলে হবে ক্রুট, রিক্রুট। বুঝতে পেরেছ? রিক্রুট অর্থ হলো নিয়োগ দেয়া বা ভর্তি করা। এই শব্দটি থেকে আমরা মোট দুটি সিলেবল পাই, যেমন আর ই রে এবং সি আর ইউ আই টি ক্রুট, রিক্রুট। বোঝা গেল? আশা করি তোমরা সবাই এই নিয়মটি খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। চলো এখন তাহলে তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো BRUIT এবং শেষ হোমওয়ার্কটি হলো CRUISE। হোমওয়ার্কটি হলো BUILT। এখন তোমাদের কাজ হলো এই শব্দটির বাংলা উচ্চারণটি লিখে আমাকে দেখানো। কেমন? আজ এখানেই শেষ করছি। দেখা হবে কালকে। সে পর্যন্ত টেক কেয়ার। বাই।